বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা প্রায় কয়েকশো মানুষ কমেন্ট করে এটা জানতে চেয়েছেন যে কিভাবে আপনারা জাস্ট আপনার ফোন থেকে নিজের নাম দিয়ে রিংটং তৈরি করবেন। হ্যাঁ বন্ধুরা, নিজের নাম দিয়ে রিংটং তৈরি করার জন্য আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন সফটওয়্যার বিভিন্ন অ্যাপ কিন্তু ব্যবহার করে থাকি। কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে এমন একটি চমৎকার ট্রিক শেয়ার করব, এমন একটি চমৎকার সাইট আপনাদের সাথে শেয়ার করব, সেই সাইটে আপনি ইজিলি আপনার নিজের নাম দিয়ে কিন্তু খুব সহজে রিংটংকে তৈরি করতে পারবেন। কোনো রকম কোনো অ্যাপ্লিকেশন কিন্তু দরকার পড়বে না। তো নিজের নাম দিয়ে রিংটং তৈরি করার জন্য অনেকেই কাজটি শিখতে চেয়েছেন। যারা শিখতে চেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং কিভাবে নিজের নামে রিংটং তৈরি করতে হয় সেটা দেখে নেওয়া যাক। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এখানে লাইক অপশন দেখতে পারবেন, এখানে জাস্ট আপনারা ভিডিওটিকে লাইক করে দিবেন এবং বন্ধুরা আমাদের নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর এখানে দেখতে পারবেন নোটিফিকেশন বেল আইকনটি শো হবে, এটাকে জাস্ট অল করে দিবেন। অল করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন কমেন্ট, এখানে জাস্ট আপনারা নাইস লিখে কমেন্ট করে দিবেন। এখানে সিম্পলি আপনারা নাইস লিখে একটি কমেন্ট করে নেবেন। ধন্যবাদ। তো সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের কি করতে হবে, আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে হবে। এই যে ক্রোম ব্রাউজারটি দেখতে পাচ্ছেন, এটাকে অন করবেন। এটাকে অন করার পর এখান থেকে জাস্ট আপনাদের সার্চ অপশন চলে আসবে। আপনারা সার্চ অপশনে ক্লিক করে সার্চ করবেন মাই নেম রিংটং বা FDMR। এখান থেকে জাস্ট FDMR এই কোডটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর যখনই গোতে ক্লিক করবেন এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো সাইট এখানে চলে আসবে। আপনারা কি করবেন, সর্বপ্রথম যে সাইটটি দেখতে পারবেন সেটার উপর ক্লিক করবেন। সেটার উপর ক্লিক করলে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন অহরহ নাম দিয়ে কিন্তু এখানে জাস্ট রিংটং তৈরি করা আছে। আগে থেকেই আপনার নাম দিয়ে হয়তো বা এখান থেকে রিংটং তৈরি করা আছে। এখান থেকে দেখতে পারবেন প্রীতি লেখা আছে। আবার একটু নিচের দিকে যদি চান তাহলে বিভিন্ন ধরনের নামও কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো আপনার নাম যদি এখানে না থাকে তাহলে কিভাবে আপনি আপনার নিজের নাম থেকে রিংটং তৈরি করবেন? তো নিজের নাম থেকে রিংটং তৈরি করার জন্য এখানে জাস্ট একটি সার্চ অপশন দেখতে পারবেন। এই যে সার্চ অপশন, এই সার্চ অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনাদের কি করতে হবে, নিজের নামটি লিখতে হবে। লাইক এখানে আমি রাহুল নামটি লিখে সার্চ করলাম। রাহুল নামটি লিখে সার্চ করলাম। আপনার নামটি কি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমরা এখান থেকে কি করব, রাহুল নাম লেখার পর গোতে ক্লিক করব। গোতে যখনই আমরা এখান থেকে ক্লিক করব বা আমরা সার্চ অপশনে ক্লিক করব, এখান থেকে জাস্ট আমাদের ওয়েবসাইটটি একটু সার্চ হবে। সার্চ করতে এখানে কিছুটা যদি সময় লাগে তাহলে অবশ্যই সময় দেবেন। সময় দেওয়ার পর এখন আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পারবেন FDMR রাহুল রাজ প্লিজ পিক আপ দ্য ফোন। এখানে অনেক ধরনের রিংটংয়ের ক্যাটাগরি এখানে আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটি রিংটংই কিন্তু আপনাদের বলে দিবে যে কোন রিংটংয়ে কোন কথাটি বলবে। তো এখান থেকে জাস্ট আপনারা কি করবেন, যেই লেখাটি আপনাদের পছন্দ হবে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে আসবেন। তারপর এখানে দেখতে পারবেন ডাউনলোড অপশন লেখা চলে আসবে। এই যে ডাউনলোড অপশনটি এখান থেকে দেখতে পাচ্ছেন, আপনারা সিম্পলি ডাউনলোডের উপর একবার ক্লিক করবেন। তারপর এই রিংটংটি দেখবেন আপনার মোবাইলে কিন্তু প্লে হওয়া শুরু হবে। Mr. Rahul Bhai, please receive the phone. Mr. Rahul Bhai, please receive the phone. বন্ধুরা খুবই চমৎকারভাবে দেখতে পাচ্ছেন, আমি জাস্ট আমার নামটি লিখলাম রাহুল এবং রাহুল নামে কিন্তু এখান থেকে রিংটংটি তৈরি হয়ে গিয়েছে। এখন কিভাবে এই রিংটংটিকে আপনি আপনার ফোনে সেট করবেন? সেট করার জন্য আপনি এখান থেকে দেখতে পাবেন 3 ডট বার, আপনি এটার উপর ক্লিক করুন। দেন এখান থেকে আপনারা পেয়ে যাবেন ডাউনলোড অপশন। আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে যখনই ক্লিক করবেন এখান থেকে জাস্ট দেখতে পারবেন আপনাদের ফোনে এই যে এটা ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে এবং আপনি যখন ওপেনে ক্লিক করবেন আপনি কিন্তু এখান থেকে এখন সরাসরি প্লে করতে পারবেন। এখন জাস্ট কি করবেন, এটাকে জাস্ট আপনাদের ফোনে সেট করতে হবে। সেট করার জন্য কি করতে হবে, এই রিংটংকে আপনাদের ফোনে সেট করার জন্য আপনারা সিম্পলি কি করবেন, উপর থেকে স্ক্রল করে এখান থেকে সেটিং অপশনটি অন করবেন। সেটিং অপশনটি অন করার পর এখানে পেয়ে যাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এটার উপর ক্লিক করবেন। দেন এখান থেকে একটু নিচের দিকে আসলে আপনারা এখান থেকে সিম 1 রিংটং এবং সিম 2 রিংটং দেখতে পারবেন। আপনাদের পছন্দের যে রিংটংটি আছে আপনারা সেটা সিলেক্ট করবেন। করার পর এখান থেকে যদি কোনো অ্যালাউ চায় অবশ্যই অ্যালাউতে ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন সিলেক্ট ফ্রম ফাইল, এটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে যদি আবারও অ্যালাউ চায় অ্যালাউতে ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে যে নামটি দিয়ে আপনি রাহুল নামটি দিয়ে যে আপনি রিংটংটিকে সেভ করেছিলেন সেই নামটিকে একটু খুঁজে বের করবেন। যেমন এখানে মিস্টার রাহুল যেহেতু বলেছিল তাই আমরা এখান থেকে যে মিস্টার দেখতে পারবো, এখানে amar যেখানে আছে আমরা সেটাকে সার্চ করবো। এই যে দেখতে পাচ্ছেন amar লেখাটি চলে আসছে। এখন যদি আমরা এটার উপর ক্লিক করি, তো এখান থেকে কিন্তু অসাধারণভাবে আপনারা দেখতে পারলেন যে আমি আমার ফোনে কিন্তু চমৎকারভাবে নিজের নাম দিয়ে রিংটং তৈরি করলাম এবং আমি আমার ফোনে কিন্তু সেট করলাম।
তো আপনাদের যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের উদ্দেশ্যে কিন্তু জাস্ট ভিডিওটি তৈরি করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে কী হবে, নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশন পাবেন এবং ভিডিওটিকে দেখতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।